হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর শোরুমে। এখন আমরা শোরুমের ভিতরে প্রবেশ করব। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব, প্রোডাক্টটি হচ্ছে আরএফএল মিনি কুপার কার। এটি মূলত একটি ইলেকট্রিক মাইক্রো বা কার। এটি নিজে ড্রাইভ করা যায়, আবার মোবাইল অ্যাপ ও রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালানো যায়। এটি প্রতিবার চার্জে 4 থেকে 4.5 ঘন্টা ড্রাইভ করা যাবে। এর সঙ্গে রয়েছে মিউজিক সিস্টেম সহ ইউএসবি ড্রাইভের মাধ্যমে মিউজিক বাজানোর ব্যবস্থা। এই কুপার কারে ব্যবহার করা হয়েছে দুটি ব্যাটারি, 6 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ারের দুটি শক্তিশালী ব্যাটারি, যা একবার ফুল চার্জ দেওয়ার পরে এটি 4.5 ঘন্টার মতো চালানো যাবে। এটিতে আরেকটি মোড রয়েছে, অটোমেটিক পেছনের দিকে এবং সামনের দিকে যাবে। এই মোডের মাধ্যমে বাচ্চা নিজে অটোমেটিক চালাতে পারবে এবং এটাতে আইওএস এবং অ্যান্ড্রয়েড অ্যাপসটি এখন অ্যাভেলেবেল প্লে স্টোরে পাবেন। দেখেন, আমি এখন রিমোট কন্ট্রোলের মাধ্যমে গাড়িটি চালাচ্ছি। সামনে যাবে, পিছনে যাবে, ফ্রন্ট রিয়ার